এই যে শোনো, তোমাকে বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, নিজের মতো করে বাঁচো। কারোর কাছে তুমি নগণ্য, কারোর কাছে জঘন্য, আবার কারোর কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা কিন্তু গাধাই থেকে যায়। কারোর জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যবসায়ী তো আর সোনা চিনবে না। হুম, তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই যেমনটা তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি একটু একটু ভালো, একটু একটু বন্ধ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালোই আছে, শুধু তুমি ছাড়া।